সময়টা তোমার, তাই তুমি অবহেলা করছো। আর অপেক্ষাটা আমার, ধৈর্য ধরে অপেক্ষা করছি। যদি কখনো তোমার ভুল তুমি বুঝতে পারো, তাহলে ফিরে এসো আমার হৃদয়ের মাঝখানে। যেখানে তুমি ছিলে তুমিই রবে। মনে রেখো প্রিয়তমা, কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বাঁচাটা অনেক কষ্ট হয়ে যাবে এবং বেঁচে থাকাটাও জীবন্ত লাশ হয়ে থাকতে হবে। শুধু হৃদয় থেকে যদি কাউকে ভালোবাসতে পারো, তাহলে এই অনুভূতি তোমার অবশ্যই হবে। যদি আমাকে ধোঁকা দিয়ে তুমি নিজেকে খুব বেশি বুদ্ধিমান মনে করে থাকো, তাহলে তুমিই বোকা। কারণ তুমি আমাকে ধোঁকা দেওয়ার সুযোগটা পেয়েছো। আমি তোমাকে অনেক বেশি বিশ্বাস করেছি বলে, যার যোগ্য তুমি কখনো নও। আমি প্রার্থনা করি তুমি আমাকে ছেড়ে যার ভালোবাসায় নিজেকে মগ্ন করেছ, তার কাছেই যেন চিরসুখী হও। আমার ভালোবাসা না হয় অসমাপ্তই থেকে যাক। আমাকে তুমি ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিয়েছ, তবুও আমি কষ্ট পাইনি। আমি কষ্ট পেয়েছি তোমার অবহেলা, অপমানে। আর তোমার কষ্টে আমার চোখের যে অশ্রু ঝরে, সেই অশ্রুর প্রত্যেকটা ফোঁটার দাম একদিন তোমাকে অবশ্যই দিতে হবে। মনে রেখো, পথ খুঁজে পাওয়া যায় পথে উঠলে। আমি তোমার বিকল্প কিছু আজও খুঁজে পাইনি, আর ভবিষ্যতেও পাব না। তবুও তোমার জন্য দীর্ঘশ্বাস, চোখের জল আমার চিরদিন থেকে যাবে। কারো চোখে একবার খারাপ হয়ে গেলে শত ভালো কাজ করলেও তার চোখে আর আগের মতো ভালো হওয়া যায় না, আগের মতো আর বিশ্বাসী হওয়া যায় না। কাউকে ঠিক ততটাই গুরুত্ব দেওয়া উচিত যতটা গুরুত্বর উপযুক্ত সেই মানুষটা। না হলে অতিরিক্ত গুরুত্ব এবং সম্মানের জন্য তোমার নিজেকেও একদিন অসম্মানিত হতে হবে। একবার যদি ভালোবাসতে, আমার হৃদয় স্পর্শ করতে, আমার হৃদয়ের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করতে, তাহলে তুমি ঠিকই বুঝতে পারতে এখানে শুধু তুমিই ছিলে, তুমিই রবে। আমার বদলে যাওয়াটা তোমার চোখে দৃশ্যমান হয়েছে, কিন্তু আমি কেন বদলে গেছি, কেন বদলে যেতে বাধ্য হয়েছি, সেটার জন্য একবারও তুমি কারণ খোঁজার চেষ্টা করনি। সম্পর্ক পুরনো হলে ব্যস্ততার জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, আর বাড়িয়ে দিতে হয় দূরত্ব। কিন্তু কেন যে তুমি আমাকে এত দূরে ঠেলে দিলে, আমি আজও তার উত্তর মেলাতে পারি না। জীবন কি অদ্ভুত, তাই না? সারা জীবন লড়াই করে বাঁচতে হয় শুধুমাত্র মৃত্যুর অপেক্ষার জন্য। তুমি হাসলে সবাই হাসবে, তোমার এই ধারণাটা ঠিক নয়। তুমি কাঁদলে তোমার সাথে কেউ কাঁদবে না, তবে হেসে দেখো, হয়তো কেউ কেউ মিথ্যা অভিনয় দিয়েও তোমার সাথে হাসতে পারে। তুমি কাঁদলে তোমার কান্নার সঙ্গী কেউ হবে না। হাজারো প্রেমিকের ব্যর্থতার কারণ তার প্রেমিকার মুখের হাসি। আমিও তোমার মিথ্যা মুখের হাসিতে নিজেকে কখন যেন হারিয়ে ফেলেছিলাম। আমি বুঝতেই পারিনি আমি কখন যেন তোমার দৃষ্টিতে, তোমার ঠোঁটের হাসিতে বিলীন হয়ে গেছি। অভিযোগ জমিও রাখতে নেই, ক্ষমা করে দিতে হয়, না হয় তার কাছ থেকে সরে আসতে হয়। তবুও কাউকে অভিশাপ দিতে নেই। আমিও তোমাকে অভিশাপ কখনো দিব না, তোমাকে ক্ষমাও করব না, কারণ আমি তোমাকে ভালোবাসি। তোমার সমস্ত অপরাধ আমার কাছে আজ আর কোনো অপরাধ নয়। তুমি যদি তোমার সমস্ত ভুল ভেঙে আমার হৃদয়ের আঙিনায় আগের মতো উড়তে পারো, তাহলে বুঝে নেব
এটাই আমার পূর্ণতা। তুমি ভালো থেকো নতুন গল্পের চরিত্র হয়ে। আমি না হয় দর্শক হয়েই তোমার নাটকীয়তা চরমভাবে উপভোগ করব। এই নির্চুপ আলোকিত পৃথিবীতে সান্ত্বনার বাণী শোনাতে অনেকেই পারে, সান্ত্বনা দিতে কেউ পারে না। ভালোবাসার মধুর বাণী সবাই ঝরাতে পারে, ভালোবাসাটা অত সহজ নয়। তুমি বরং তার গল্পেই নায়িকা হয়ে যাও। আমি না হয় তোমাদের গল্পের সাধারণ একজন শুধু দর্শক হয়ে গেলাম। একবার যদি বাসতে ভালো আমাকে, তুমি বুঝতে পারতে আমি কতখানি ভালোবাসি তোমাকে। সুখে থাকার অভিনয়টা সবার সাথে হয়তো করা যায়,